ওকে নতুন দেখতেছেন। ওকে ও হচ্ছে আমার ছোট, আমার ক্লাস 5 পর্যন্ত নানু বাসায় ছিলাম, তো পদ্মা নদী ওখানে একদম কাছে। বেশি সাহস দেখাইতে গেলে যা হয়। আর একটু এখানে আসছি এন্ড এসে হচ্ছে আমরা এদিকে ঘোরাঘুরি করি। এগুলো স্ট্রং নাইস, লাইক ওই যে তোমার যৌতুকে এগুলো দিব। যে বিয়ে করতে চান যৌতুকে এগুলো দিব। ওকে কালো হয়ে যায়, আর আমি তো এমনিতেই কালো। কালো ফরেনারের যদি আমাকে কামড় দিয়ে দিত তাহলে কি? হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। সবার কি খবর? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কোন পার্কে ঘুরতে আসছি, এটার নাম জানো কি? স্টোরিয়া পার্ক। স্টোরিয়া পার্কে ঘুরতে আসছি অ্যান্ড এদিকে অনেক সুন্দর একটা রিভার দেখেন। সো ওকে নতুন দেখতেছেন। ওকে ও হচ্ছে আমার ছোট বোন, বাট হ্যাঁ আমার থেকে অনেক টল, আমি অনেক খাটো, বাট সে আমার আসলেই অনেক ছোট। আমাদের কমেন্ট, তুমি কোন ক্লাসে পড়ো এখানে? আমি লাইক সিনিয়র, মানে 12th গ্রেড গ্রাজুয়েট করলাম। ওকে, আর আমি তো আপনারা জানেন অনার্স কমপ্লিট করে ফেলছি, এখানে মাস্টার্স করার জন্য আসছি। আর আমি আপনাদের এখানের ভিউটা দেখাই পিছনের। ওকে, আমি এখন পানিতে যাবো, বাট এইগুলা অনেক বেশি স্লিপি, অনেক বেশি স্লিপি, লাইক পাড়া দিলে আমি হচ্ছে স্লিপার পরে আসছি। শুজ যদি পরে আসতাম তাহলে আমার জন্য ভালো হতো, বাট এই জন্য আমি খালি পায়ে নিছি। এখন আমি পানিতে যাবো। আর আপনারা অনেকেই জানেন যে আমি আমার ক্লাস 5 পর্যন্ত নানু বাসায় ছিলাম, তো পদ্মা নদী ওইখানে একদম কাছে ছিল। দ্যাটস আমার ওইখানে মানে সাঁতার কাটা আর আপনার নদীতে শাওয়ার করা আমার খুব বেশি ভালো লাগে। তো ওই দিন আমি এখানে আসছিলাম, উপরে আসার পরে এখন আমার একটা মানে নিচে আসা হয় নাই, তো ওর সাথে আমি আসছি ছোটো বোনের সাথে, খুবই মজা লাগতেছে ওর সাথে। এই জন্য আমি বললাম যে চলো আমরা নিচে যাবো, তো নিচে চলে আসছি। আমার সাথে সাথে আসেন আপনারা। তুমি আসো না, তুমি পরে যাবা। আসছে অনেক ঠান্ডা, ভালো লাগতেছে। সিরিয়াসলি আমার অনেক ভালো লাগতেছে, সত্যি অনেক বেশি ঠান্ডা। তুমি আসতে পারলে আসতে, কিন্তু তুমি পিছলে যাবা না। আমি জুতা পরে আসছি এই জন্য। হ্যাঁ, জুতা পরে কি হবে? এই অনেকেই আসছে, দেখো আমি পানিতে ডায়মন্ড পাইছি। ড্যাম, এটা দেখো তুমি, কিসের স্টোন, বাট দেখো সুন্দর। কোনো মেয়ে এসে মেবি তার গার্লফ্রেন্ডের জন্য পুরো রাইখা গেছিল। মেবি ওর গার্লফ্রেন্ড আসবে এখানে, বেচারা চিন্তা করছে যে রাইখা যাই, আমি উপরে দিয়ে যাই, কেউ নিয়ে যাবে হয়তো। বেশি দূরে যাইও না। না না, কাছে। কিন্তু আমি এখানে দেখলাম, এখানে কি আচ্ছা, এখানে কি শাওয়ারের ব্যবস্থা থাকে না? কেউ এসে শাওয়ার করে না? না, আমার মতো সাহসী কেউ নাই না। আমি অনেক ঠান্ডা, আমি উপরে উঠে যাচ্ছি। আস্তে আস্তে পড়ে যাইবা। অনেক বেশি স্লিপে, আমরা উঠে যাবো। এই আমার জুতো পরে দিতে হবে তাড়াতাড়ি। আস্তে আস্তে। বেশি সাহস দেখাইতে গেলে যা হয়। আর একটু হলে আমি একবারে স্লিপ কাইটা পড়তাম। ওকে দেখাও একটু, অনেক ওইখানে না, ওই কর্নারটা আপনার স্ট্রং করেছে, অনেক সুন্দর সুন্দর এখানে স্ট্রং দেখাচ্ছি আমি। ভিউটা কিন্তু অনেক জোস, অনেক। আমরা অনেকক্ষণ যাবত এখানে আসছি অ্যান্ড এসে হচ্ছে আমরা এদিকে ঘোরাঘুরি করতেছি, এনজয় করলাম অনেক। আর আমি পানি দিয়ে আমার শার্ট ভিজাই ফেলতেছিলাম। দেখুন এই যে এখানে অনেক সুন্দর সুন্দর এগুলাই নিচ্ছে, তাই না? হোয়াইট যা জিজ্ঞেস করি আমরা কি নিচ্ছে। আর এগুলো স্ট্রং নাইস, লাইক ওই যে তোমার এই কাচের বোতলগুলো থাকে, দেখো ইট ইজ ডায়মন্ড। আমরা এগুলো দিয়ে নেকলেস বানাবো। ড্যাম, হ্যাঁ, যৌতুকে এগুলো দিব। যে বিয়ে করতে চান যৌতুকে এগুলো দিব। ওকে, রাজি আছেন কে কে? যৌতুকে এই স্ট্রং দিব। তো আমরা এখন উপরে যাবো, উপরে যেয়ে আমরা পার্কটা ঘুরবো। এখানে হচ্ছে একটা ইসের মতো, দেখেন অনেক বড় বড় পাথর। তুমি একটু ঘুরে দেখো। তুমি হ্যাঁ আমার মামনি বলে ফেলতেছিল। ছোটবেলায়
আমরা খেলতাম না, হ্যাঁ এটা এরকম 5টা পাথর নিয়ে দেন হচ্ছে আমরা এগুলো এরকম করে খেলতাম। তুমি খেলছো কখনো? হ্যাঁ ধাপ্পা বলতো এগুলা। ধাপ্পা। আর আমার মা বলতো কি এগুলা খেলো না, এগুলো নাকি কালো হয়ে যায়। আর আমি তো এমনিতেই কালো, কালো হলে প্রবলেম কি, এগুলো শক্ত হয়ে যায়, বলে কি খেলবা না এগুলো পাথর দিয়ে, হাত শক্ত হয়ে যায়। বাট আমি অনেক খেলতাম, স্কুল লাইফে অনেক খেলছি। দেখো কত স্ট্রং এখন। চল আমরা এখন উপরে চলে যাবো। ওকে এখন আমি পারবো কিন্তু ও পারবে না, ও অনেক ভীতু। আমি ওঠার সময় পারছি, বাট দেখো এটা অনেক কেউ কেউ একজন স্যার আই লাভ কি যেন তার বয়ফ্রেন্ডের নাম হচ্ছে না, গার্লফ্রেন্ডের নাম, এই স্টোনটা তো আই লাভ পাস্তা। পাস্তা পাস্তা লিখছে ওই যে দেখো পড়ো ওইখানে। এইটাকে দেখো, ভালোবাসা সব পাথরের মধ্যে এখানে খুব রোমান্টিক। উফ চলো আমি তুমি আমার খাইতেছে। ও দেখো কি ভয় পায়, অনেক বেশি ভয় পায়। ও এখন পাথর চেক করে করে উঠতেছে কোন পাথর নড়বড়ে না। পড়বা পড়বা, আমি ধরবো, দাঁড়াও। এই যে আমি কিন্তু অনেক সাহসী, কিন্তু আমার জুতা না স্লিপি হয়ে গেছে বুঝছো। এই ও দেন এটাতে পাড়া দিবা, এটাতে পাড়া দিয়ে উঠে যাও। আমি কোনটা পারবো না। হ্যাঁ বড়টাতে দাও, এইটাতে দাও। এটা না ছোটটা দিয়ে ওকে যাও আসো, ঠিক আছে আমরাও ঠিক আছে। এই আমাদের দেশের বোত্তা শাক, এই শাক দেখছো? আমরা কি ওইখান থেকে সবকিছু নিয়ে আসছি না? ওইখানে বসেছিলাম আমরা অনেকক্ষণ অনেকক্ষণ। আমরা ওইখানে পার্কে যাবো। পার্কে গেলে না সবচাইতে বেশি ভালো লাগে, কারণ হচ্ছে আমি অ্যানিমালস লাভার। আর ওইদিকে না অনেক সুন্দর সুন্দর মানুষ হাঁটতে আসলে বিকালবেলা না সুন্দর টাইমে অনেক দেখা যায় জানো। ওখানে বাচ্চাদের পার্কও আছে। তাই এখানে অনেক সুন্দর সুন্দর আপনার ডগ নিয়ে ঘুরতে আসে, আমার এটা অনেক ভালো লাগে। এক্সারসাইজও করে। হ্যাঁ বেশি ভালো লাগে রাতের বেলা। হ্যাঁ হ্যাঁ। আমরা দুজন এখন এদিকে হাঁটতেছি। অ্যান্ড মেবি উপরে যাবা? উপরে কিছু নাই কিন্তু। হ্যাঁ উপরে জাস্ট হাঁটার জন্য, বসার জন্য, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সব ওইখানে এনজয় করতেছে, বসে আছে, চিল করতেছে। আর আমরা নিচে দুই বোন হাঁটতেছি। যে আমরা কিছুক্ষণ আগে কিন্তু এই নিচে ছিলাম, এখন এই যে মেবি ভাইয়াটা ইন্ডিয়ান। Look like Bangladeshi or something. Not Bangladesh. হইতেও পারে। Maybe. আচ্ছা আল্লাহ তুমি দেখছো ওইটা ওইখানে উঠছে কিভাবে? মাথায় মনে হয় সমস্যা আছে, দেখো। আমি ওইখানে একটা ডগ দেখছি, একটা ফরেনারের। জানেন আমি ডগ কত বেশি পছন্দ করি। She's friendly. She's just like a brat sometimes. ওকে ওকে ইটস ওকে ইটস ওকে। আমি না যতটাকে টাচ করছি এর আগে আমার ব্লগগুলোতে আপনারা দেখছেন যে খুব বেশি ফ্রেন্ডলি হয়। উনি বললো যে সে কখনো কখনো স্পয়েলড ব্র্যাট, মানে ফ্রেন্ডলি বাট কিছুক্ষণ মানে মাঝে মাঝে নাকি সে একটু রুড বিহেভ করে। যদি আমাকে কামড় দিয়ে দিত তাহলে কি না কিছু হবে না, কাজ তাদের কাছে একটা vaccine ভ্যাকসিন দেওয়া দেওয়া আছে। ওই দেখো আরেকজন। এই kids are playing. Catbill. এখানে ভালো লাগে না? ওটা আমার ফ্রেন্ডলি ছিল না, তো কিউট ছিল। Yeah. আরো কিউট আছে। এত বড় বড় ডগ দেখবা তুমি, লাইক ওলফের মতন লাগবে। হ্যাঁ কিছু আমার হচ্ছে আমি মানে ভয় পাই না, কারণ আমার এনিমালস ভালো লাগে। কিছু কিছু আছে অনেক, যেমন ওই যে জার্মানি শেফার্ড গুলো, ওগুলো অনেক হাইটে থাকে আর দেখতেই একটু ভয়ঙ্কর লাগে, আমার ভয় লাগে।
যখন কারেক্ট করবি ওইটাতে আমি আদর করবো। চলো কাঠবিড়ালি আর কাঠবিড়ালি দেখবেন, ওই যে দেখছেন ও কি খাচ্ছে, ওই দেখো দেখো বাদাম খাচ্ছে। তুমি ওরা ভয় পাবা? কি ওকে ভয় পাবা? না আমি কুকুর ধরি না। ও অনেক কিউট, অনেক ওরা অনেক খেলতেছে, ওই যে ওইখানে দুইটা। Oh little dog, hey! সুন্দর লাগে কিন্তু আমার অ্যানিমালস থাকলেই ভালো লাগে। খুব খেলতেছে দেখো, দুষ্ট। ও মাই গড, নিয়ে আসছে দেখো। হ্যাঁ ও আচ্ছা, ও ট্রেনিং দিচ্ছে কিভাবে দেখো, এই নিয়ে আসলে একটা করে খাবার দিচ্ছে, তো এটার জন্য ও কি করতেছে, দৌড়ায় যায় নিয়ে আসা, দেখছো দেখে একটা খাবার দিবে। Oh my god, so cute, so এটা মারামারি লেগেছে। আসো আমরা দেখি, তুমি তো ভয় পাও, নো প্রবলেম, আমি আছি। আমার অ্যানিমালস ভালো লাগে, অ্যানিমালস অনেক বেশি ভালো লাগে। কিসের জমজ? না টুইন্স না, এরা এরকমই থাকে। আরে ওদের বিরক্ত করতেছে। খুব সুন্দর। So cute, so cute, and so soft. Come with me. Oh, she's excited. Oh, Joshua, oh, it's too big. Come. Oh, you don't like me? Come. Aw, both of them. So cute. Thank you so much. So cute. তুমি ভয় পাও? Not me. অনেক দুষ্টামি করে ফেলছি আজকে দুইজন, এনার্জি আমাদের অনেক বেশি লো হয়ে গেছে। সো এখন আমরা বাসায় যাচ্ছি। আমরা হাঁপায়া পুরো একদম কালারও চেঞ্জ হয়ে গেছে রোদ্রে ঘুরতে ঘুরতে দুইজনের। দেখেন এখন আমরা বাসায় চলে যাব, আর আপনারা পরবর্তী ব্লগের জন্য ওয়েট করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না একদমই। সাথে সাথে হচ্ছে আমার ফেসবুক পেজে যাবেন, আমার ফেসবুক পেজের নাম হচ্ছে অনামিকাস কিচেন অ্যান্ড ক্যাট হাউস। ওকে, আল্লাহ হাফিজ এভরিওয়ান।